আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সকলে? গাইস, আবারও নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ভিডিও টপিকসে থাকবে Redmi Note 13 Pro 5G। Redmi Note 13 Pro 5G মোবাইলটি ইতিমধ্যে আমাদের হাতে চলে এসেছে, সেই জন্য নতুন আরো একটি রিভিউ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব Redmi Note 13 Pro 5G এই মোবাইলের প্রাইস, এবং সঙ্গে সঙ্গে জেনে নেব এই মোবাইলের পুরো ডিটেলসও বিস্তারিত। সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। কেননা Redmi Note 13 Pro 5G এটা কিন্তু অসাধারণ একটা মোবাইল। কেননা এটা র্যামটা যদি আপনি দেখেন, 12 GB র্যাম, 512 GB মেমোরি আছে এই মোবাইলটার সঙ্গে, এবং এটার ক্যামেরা ফিচার যেটা দেওয়া আছে সেটা কিন্তু আছে 200 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে এই মোবাইলটার সঙ্গে। এক কথায় বলা আসলে এটি কিন্তু অসাধারণ একটা মোবাইল হতে চলছে গাইজ। আমরা এই ভিডিওর মাধ্যমে এই মোবাইলের পুরো ডিটেলস বিস্তারিত জেনে নেব, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। তার আগে চলুন আমরা প্রথমে এই মোবাইলটা আনবক্সিং করে নেই। ওকে গাইজ, আমরা প্রথমে এটা আনবক্সিং করে নেব। এটা কিন্তু মোবাইলটা কিন্তু অসাধারণ হতে চলছে, কেননা এটা যদি র্যাম রোম সবকিছু কিন্তু অসাধারণ। চলুন আমরা প্রথমে এটা আনবক্সিং করে নিলাম। আমরা প্রথমে এটার মোবাইলের সার্কেল যেটা আছে সেটা একবার দেখে নিই। দেখলে আপনি বুঝতে পারেন, আপনারা যে প্রথমে একটু উপরের দিকে একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে আসলে এটার ক্যামেরা যেটা বলছিলাম 200 মেগাপিক্সেল কিন্তু ক্যামেরা দেওয়া আছে, এবং এটা প্রসেসর যেটা সেটা কিন্তু অর্থাৎ স্ন্যাপড্রাগন 7S অর্থাৎ 2 জেনারেশন কিন্তু এটা অর্থাৎ প্রসেসর দেওয়া আছে, এবং 67 ওয়াটের কিন্তু ফাস্ট চার্জিং দেওয়া আছে এটার মধ্যে। চলুন আমরা প্রথমেই যদি এটা একটু আরেকটু খুলে নিই তাহলে আরেকটু আমরা দেখে নেবো যে আসলে লুকিংটা দেখতেছেন। ওয়াও, অসাধারণ কিন্তু একটা লুকিং এটার মধ্যে করছে, কেননা দেখতেও যেমন সুন্দর এবং এটার কনফিগারেশন যেটা সেটা কিন্তু অনেক ভালো। চলুন এটাকে আমরা দেখে নিই এটার সঙ্গে কি কি অ্যাক্সেসরিজ থাকে। আমরা প্রথমে যদি দেখি যে এটার সঙ্গে কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে একটা অ্যাডাপ্টার, চার্জিং অ্যাডাপ্টার, যেটা দেখতেইছেন এটা কিন্তু হচ্ছে আপনার 67 ওয়াটের কিন্তু ফাস্ট চার্জিং অ্যাডাপ্টার দেওয়া আছে এটার মধ্যে। আর এরপর যদি দেখেন যে এটার সঙ্গে কিন্তু আমাদের একটা কেবল দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার হচ্ছে ইউএসবি টাইপ সি কিন্তু কেবল দেওয়া আছে এটার মধ্যে একটা। আর এরপর যদি দেখেন যে এটার সঙ্গে কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে একটা সিম খোলার জন্য পিন, এবং এর সঙ্গে পেয়ে যাবেন হচ্ছে একটা কভার থাকবে এটার সঙ্গে দেয়া, যেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের কিন্তু একটা কভার থাকবে এটার সঙ্গে। দেখতেছেন এটা কভারটা কিন্তু অনেক গর্জিয়াস। চলুন আমরা একটু যদি এটা একটু লাগাই তাহলে বুঝতে পারবো যে আসলে এটা লুকিংটা কিরকম আসে। দেখতেছেন এটা কিন্তু লাগানোর পর এটা লুকিংটা কিন্তু অন্যরকম এটা চলে আসছে। চলুন গাইজ, আমরা ইতিমধ্যে দেখে নিলাম অর্থাৎ Redmi Note 13 Pro 5G এই মোবাইলের এক্সেসরিজ দেখে নিলাম। চলুন এবার আমরা এই মোবাইলের যেটা আছে সেই সম্বন্ধে আমরা একবার জেনে নিই। সেই জন্য আমরা প্রথমে কি করবো, Redmi Note 13 অর্থাৎ Pro 5G এই মোবাইলটা আমরা কিন্তু ওপেন করবো, এবং সঙ্গে সঙ্গে এই মোবাইলের পুরো বাকি ডিটেইলসটা আমরা জেনে নেবো, এবং সঙ্গে সঙ্গে এটার প্রাইসটা যেটা আছে সেটা কিন্তু জেনে নেবো। সেই জন্য সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন। প্রথমে যদি আমরা এই মোবাইলের কালারটা দেখি, এটার মধ্যে কিন্তু আপনার দুটা কালার পেয়ে যাবেন। তার মধ্যে একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আর একটা হচ্ছে পার্পল কালার। তবে আমি অবশ্যই কিন্তু পার্পল কালার যেটা সেটা কিন্তু আমি আনবক্সিং করে নিয়েছি। এরপর যদি দেখি এটা ডিসপ্লে যেটা আছে সেটা কিন্তু হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, এবং 68 কালার 120 রেগুলেশন কিন্তু এটার মধ্যে দেওয়া আছে, এবং এটা ল্যান্ড যেটা দেওয়া আছে সেটা কিন্তু হচ্ছে আপনার 6.67 ইঞ্চি। এরপর যদি দেখি এটা ফ্রেম দেখতেছেন, এটা ফ্রেম যেটা দেওয়া আছে সেটা কিন্তু হচ্ছে প্লাস্টিক ফ্রেম দেওয়া আছে, এবং পিছনের যে ব্যাকডোরটা দেখতেছেন সেটা কিন্তু হচ্ছে প্লাস্টিক ব্যাকডোর দেওয়া আছে এটার সঙ্গে। আর এরপর যদি দেখেন যে এটা কিন্তু সামনে যেটা সেটা কিন্তু হচ্ছে অর্থাৎ আপনার কর্নিল গরিলা গ্লাস অর্থাৎ ভিক্টর কিন্তু এটার মধ্যে ইউজ করছে, অর্থাৎ দেখতেই পাচ্ছেন কিন্তু অনেক সুন্দর একটা লুকিং এটার মধ্যে। এরপর যদি দেখি যে এটার মধ্যে যদি একটু নিচে দিয়ে খেয়াল করে দেখতে পারবেন যে এখানে দেওয়া আছে লাউড স্পিকার, সাথে আছে আপনার ইউএসবি টাইপ সি পোর্ট, সাথে আছে মাউথ স্পিকার। তবে এটার উপরের দিকে আপনার খেয়াল করে দেখতে পাবেন যে 3.5 হেডফোনের জ্যাক দেওয়া আছে, সাথে কিন্তু আছে আপনার ডুয়াল স্পিকার কিন্তু এখানে ইউজ করছে এরা। আর আমরা যদি একটু সাইডের দিকে খেয়াল করেন তাহলে দেখবেন যে এখানে আছে পাওয়ার বাটন, আর হচ্ছে আপনার হচ্ছে ভলিউম বাটন, প্লাস বাটন এবং মাইনাস বাটন। আর এটার মধ্যে কিন্তু হচ্ছে অর্থাৎ ফিঙ্গার যেটা সেটা কিন্তু আন্ডার ডিসপ্লে অর্থাৎ ডিসপ্লের মধ্যে কিন্তু এটা ফিঙ্গার দেওয়া আছে। আর এরপর যদি দেখি যে আসলে এটার মেন ক্যামেরা যেটা দেখতেছেন সেটা কিন্তু হচ্ছে এটার মেন একটা আকর্ষণ, কেননা অর্থাৎ 200 মেগাপিক্সেল কিন্তু ক্যামেরা ইউজ করছে এটার মধ্যে। আর এরপর যদি দেখেন যে 8 মেগাপিক্সেল দেওয়া আছে আপনার হচ্ছে অর্থাৎ উইথ আলট্রা, আর সাথে আছে 2 মেগাপিক্সেল মাইক্রো লেন্স, সাথে আছে এলইডি কিন্তু ফ্ল্যাশ, এবং সামনে যে ক্যামেরা দেখতেছেন অর্থাৎ সেলফি ক্যামেরা সেটা কিন্তু হচ্ছে আপনার 16 মেগাপিক্সেল। চলুন গাইজ, আমরা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে এটার মেন ক্যামেরা, সেলফি ক্যামেরা দুটো কিন্তু এই ভিডিওর মাধ্যমে চেক করে নেব। এরপর যদি দেখি এটার ব্যাটারি ইমেজ যেটা থাকবে সেটা কিন্তু হচ্ছে 5100 থাকবে, এটা হচ্ছে আপনার ব্যাটারি অর্থাৎ আপনার পাওয়ার। আর এরপর যদি দেখি যে এটার মধ্যে কিন্তু আপনার ব্লুটুথ, জিপিএস, এনএফসি কিন্তু সাপোর্ট থাকবে এই মোবাইলটার সঙ্গে। গাইজ, আমরা ইতিমধ্যে কিন্তু মোবাইলটা ওপেন করে নিচ্ছি, আর এরপরে আমরা এই মোবাইলের বাকি ড্রেসটা অবশ্যই শ্রেণীতে দেখে নেব। এবং আমরা যদি দেখি যে এটার অ্যান্ড্রয়েড ভার্সন যেটা সেটা কিন্তু অ্যান্ড্রয়েড 13, এবং এটার প্রসেসর যেটা সেটা হচ্ছে আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগন 4S অর্থাৎ 2 জেনারেশন কিন্তু এটার মধ্যে ইউজ করছে। চলুন গাইজ, আমরা ইতিমধ্যে কিন্তু মোবাইলটা ওপেন করে নিলাম। আবার এবার আমরা চলে যাবো এটার মেন সেটিং এ, এবং সেটিং থেকে অবশ্যই আমরা বাকি ড্রেসটা যদি একবার দেখে নিই। আমরা অবশ্যই এটার অ্যান্ড্রয়েড ভার্সন যেটা সেটা একবার চেক করে নেব, সেই জন্য আমরা যদি একটু এটা একটু ঘুরিয়ে আমরা চেক করে নিই।
কারণ এটার মধ্যে অ্যান্ড্রয়েড 13 দেওয়া আছে। আর এরপরে যদি দেখি যে এটার স্পেসিফিকেশন যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে এটা অর্থাৎ 12 জিবি র্যাম, এটার সঙ্গে এক্সট্রা আরো আপনার 6 জিবি পেয়ে যাবেন, অর্থাৎ টোটাল অর্থাৎ 16 জিবি র্যাম পাবেন এবং হচ্ছে 512 জিবি মেমোরি পেয়ে যাবেন এই মোবাইলটার সঙ্গে। গাইজ আমরা ইতিমধ্যে কিন্তু দেখে নিলাম এটা সেটিং থেকে এটা ডিটেলসটা অবশ্যই আমরা দেখে নিলাম। চলুন এবার আমরা এটা চেক করে নেব, অর্থাৎ এটার যে অর্থাৎ ক্যামেরাটা যেটা দেওয়া ছিল 108 মেগাপিক্সেল সেই ক্যামেরা চেক করে নেব। তার আগে আমরা অবশ্যই যদি একটু উপর দিকে নোটিফিকেশন আমরা টান দিয়ে এটা ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিই। আর এটার মধ্যে দেখিনি, এটার মধ্যে কিন্তু আপনার স্ক্রিন রেকর্ডিং যেটাও কিন্তু এটার মধ্যে থাকবে এবং NFC সাপোর্টটাও দেখতেছেন এখানে কিন্তু দেওয়া আছে। গাইজ চলুন আমরা এটার মধ্যে অর্থাৎ 200 মেগাপিক্সেল যে ক্যামেরা সেটা আমরা একবার চেক করে নিই। আমরা কয়েকটা ছবি নেব, তাহলে বুঝতে পারবেন যে আসলে এর ক্যামেরার কোয়ালিটিটা কিরকম। সেই জন্য আমরা চলে আসলাম ক্যামেরা সেটিং এবং সেটিং থেকে আমরা এটা সেটিংটা অ্যালাউ করে নিলাম। আর এরপর আমি কয়েকটা ছবি নিয়ে নিই। ওকে গাইজ আমি কয়েকটি ছবি নিয়েছি যেগুলো হচ্ছে আপনার 200 মেগাপিক্সেল যে ক্যামেরাটা ছিল সেটা কিন্তু ছবি। এটা যদি আমরা একটু জুম করে দেখবেন যে ছবির কিন্তু কোয়ালিটি কিন্তু কোনো রকম কিন্তু আপনার দেখা যাবে যে আপনার কোনো রকম কিন্তু আপনার যত জুম করে না কেন দেখবেন যে এটার মধ্যে কিন্তু কোনো রকমের অর্থাৎ কালারিং কিন্তু চেঞ্জ হচ্ছে না। এবং যদি আমরা এটার অর্থাৎ দ্বিতীয় নম্বর যে ছবিটা দেখি এটা দেখতেছেন, আর এই যে তৃতীয় নম্বর যে ছবি সেটাও দেখতেছেন, এটা কিন্তু অনেক সুন্দর ছবি চলে আসছে। এক কথা বলা চলে যে এটা ক্যামেরা যেটা করছে সেটা কিন্তু অসাধারণ একটা ক্যামেরা করছে এবং 200 মেগাপিক্সেল যেহেতু ক্যামেরা সেহেতু অনেক সুন্দর একটা ক্যামেরা করছে এটার মধ্যে। গাইজ আমরা ইতিমধ্যে এটা মেন ক্যামেরা যেটা সেটা একবার চেক করে নিলাম। চলুন এবার এটা সেলফি ক্যামেরা যেটা 16 মেগাপিক্সেল সেই ক্যামেরাটা আমরা একবার চেক করে নিই। ওকে গাইজ এবার ইতিমধ্যে দেখতেছেন এটা কিন্তু যেটা ছবি নিচ্ছি সেটা কিন্তু হচ্ছে আপনার অর্থাৎ 16 মেগাপিক্সেল যে ক্যামেরা এটার কিন্তু ছবি অনেক সুন্দর চলে আসছে এবং এটা কিন্তু অতিরিক্ত জুম করতে পারবেন না। আর একটু জুম করলে দেখা যায় যে ছবির কিন্তু কোয়ালিটি একটু চেঞ্জ হয়ে যায়। আর তারপরে কিন্তু ছবি কিন্তু অনেক সুন্দর একটা ছবি চলে আসছে এটার মধ্যেও। আর এটা হচ্ছে দ্বিতীয় নম্বর যে ছবি সেটা, অর্থাৎ এক কথায় বলা চলে যে এটা আসলে মেন ক্যামেরা সেলফি ক্যামেরা একদম অসাধারণ একটা মোবাইল করছে এটার মধ্যে। গাড়ি চলুন আমরা ইতিমধ্যে এটা মেন ক্যামেরা সেলফি ক্যামেরা দুটো অবশ্যই আমরা চেক করে নিলাম। এবার আমরা চেক করে নেবো অর্থাৎ Redmi Note 13 Pro 5G এই মোবাইলে আমরা কয়টি সিম কার্ড ইউজ করতে পারবো সেই প্রসেসটা আমরা একবার দেখে নিই। সেই জন্য আমরা প্রথমে এটা অর্থাৎ সিম ট্রে যেটা আছে সেটা একবার খুলে নেবো। আমি সেই জন্য প্রথমে এটা সিম ট্রে যেটা আছে সেটা খুলে নিচ্ছি। এটা যদি আমরা খুলে নিই তাহলে দেখতে পারবো যে আমরা এটার মধ্যে কয়টি সিম কার্ড ইউজ করতে পারবো সেই প্রসেসটা আমরা দেখে নেবো। সেই জন্য আমি এটা সিমটা খুলে নিচ্ছি। গাইজ এটার মধ্যে দেখতেছেন আপনি হচ্ছে 2টি সিম কার্ড ইউজ করতে পারবেন, সিম 1 এস সিম 2, অর্থাৎ 2টি সিম কার্ড ইউজ করতে পারবেন আপনি Redmi Note 13 Pro 5G এই মোবাইলটার সঙ্গে। গাইজ আমরা ইতিমধ্যে কিন্তু এই মোবাইলের পুরো ডিটেলসটা দেখে নিলাম। মোবাইলের প্রাইস যেটা আছে সেটা আমরা একবার জেনে নেই। ওকে গাইজ আমরা ইতিমধ্যে দেখে নিলাম Redmi Note 13 Pro 5G এই মোবাইলের পুরো ডিটেলস ও বিস্তারিত। চলুন আমরা এবার এটার প্রাইসটাও জেনে নেই। Redmi Note 13 Pro 5G এই মোবাইলটি মাত্র একটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, সেটি হচ্ছে আপনার 12 জিবি র্যাম 512 জিবি মেমোরি। এই মোবাইলটির সৌদি প্রাইস থাকবে 1399 সৌদি রিয়াল এবং এই মোবাইলটি বাংলাদেশি প্রাইসে পেয়ে যাবেন 39,999 টাকায় এবং ইন্ডিয়ান রুপিতে এই মোবাইলটি পেয়ে যাবেন 25,999 রুপিতে। গাইজ এই ছিল ভিডিও ডিটেলস ও বিস্তারিত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর অবশ্যই নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।